प्रिय नवम श्रेणी शिक्षार्थी अस्सलामु आलैकुम आशा करी तुम्हारा भलो आसो सुस्थ आसो। हमें मोहम्मद इलियास हुसैन मंडल सहकारी शिक्षक बनश्री नैशनल आइडियल स्कूल ढाका BNIS होम स्कूल पक्ष तुम्हारे जाना स्वागत। प्रिय शिक्षार्थी आज के नवम श्रेणी बांग्लादेश और विश्व परिचय विषय तुम्हारे वार्षिक परीक्षार अंतर्भुक्त एक अध्याय आलोचना करते धारावाहिक भावे से अध्याय हे दुई अध्याय आलोच्य विषय निर्धारण कर आलोच्य विषय हे 1990 गणअभ्युत्थान और गणतंत्र पुनर्जात्रा पार्ट थेके आलोच्य विषय एर पूर्वे हमें दुईटी क्लास नहीं पर्व लिखे पर्व तीन आज के क्लास हे पर्व तीन पृष्ठा 34 और 35 शिक्षार्थी तेल आज के हमारे पर्व तीन जो आलोच्य विषय नहीं जो आलोचना करब से विषय एन जो परि ते प्रिय शिक्षार्थी 1990 साल गणअभ्युत्थान और गणतंत्र पुनर्जात्रा 1990 साल गणअभ्युत्थान मध्य दिए बांग्लादेशेर सामरिक शासन अवसान घटे और गणतंत्र पुनर्जात्रा शुरू है। अर्थात 1990 साल जब इरशाद सरकार पदत्याग कर तार मध्य दिए सामरिक शासन अवसान घटे और गणतंत्र पुनर्जात्रा शुरू है। सकल राजनैतिक दल अंशग्रहणे 1991 साले 27 फेब्रुआरी पंचम जातीय संसद निर्वाचन अनुष्ठित है एवं जखन सामरिक शासन अवसान घटे तखन सकल राजनैतिक दलेर अंशग्रहणेर मध्य दिए 1991 साले 27 फेब्रुआरी आमादेर बांग्लादेशे पंचम जातीय संसद निर्वाचन अनुष्ठित है। यह निर्वाचनेर माध्यमे बांग्लादेश सरकारेर परिवर्तनेर गणतान्त्रिक धारा चालू है। अर्थात 1991 साले जे निर्वाचन अनुष्ठित है निर्वाचनेर माध्यमे आमादेर बांग्लादेशे गणतान्त्रिक धारा चालू है बा शुरू है। संसदीय सरकार पद्धति संविधानेर अंतर्भुक्त है। अर्थात आमादेर बांग्लादेशे सामरिक शासन परवर्तीते आमादेर संसदीय सरकार व्यवस्था चालू है एवं एटा संविधाने अंतर्भुक्त है। देशे अबाध तथ्य प्रवाह सृष्टि है। अर्थात तथ्य प्रवाहर क्षेत्रे आर कोनो सरकारी विधि विधान थाके ना बा बाधा थाके ना तान अबाध तथ्य प्रवाह सृष्टि है। मत प्रकाशेर स्वाधीनता पत्र पत्रिकार ऊपर थेके विधि निषेध प्रत्याहार इत्यादि व्यवस्था है। अर्थात प्रिय शिक्षार्थी सामरिक शासनेर समय पत्र पत्रिका एवं मत प्रकाशेर जेमन बाधा छिल बा विधि निषेध छिल किन्तु परवर्तीते गणतंत्र चालू हार परे पत्र पत्रिकार ऊपर थेके विधि निषेध एवं मत प्रकाशेर स्वाधीनता प्रकाश पाय बा स्वाधीनतार व्यवस्था चालू है। बांग्लादेशेर गणतान्त्रिक देश हिसाबे पृथिवीते परिचिति पाय। अर्थात बांग्लादेश एक गणतान्त्रिक देश हिसाब से विश्वेर दरबारे बा पृथिवीते परिचिति लाभ करे। 1991 साले साधारण निर्वाचने BNP 140 आसन लाभ करे। अर्थात परवर्तीते गणतान्त्रिक सरकार व्यवस्था चालू हार पर 91 साले जे आमादेर साधारण निर्वाचन अनुष्ठित हुएछिलो सेई अनुष्ठान निर्वाचने BNP 140 आसन लाभ करे किंतु सरकार गठनेर जुन्नो 151 आसन प्रयोजन है। अर्थात बांग्लादेशेर जेमन 300 आसने निर्वाचन है एवं 300 मध्य जे दल 151 आसन लाभ करबे से दल एककभावे सरकार गठन करबे किंतु 1991 साले 140 BNP आसन पेये एककभावे सरकार गठन करते पारे ना किंतु सेई क्षेत्रे एई अवस्थाय BNP জামাতে ইসলামের সমর্থন নিয়ে সরকার গঠন করে এবং বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। যখন সরকার গঠনের ক্ষেত্রে BNP-র পূর্ণ আসন না পাওয়ার কারণে জামাতে ইসলামের সমর্থন নিয়ে তারা সরকার গঠন করে এবং বেগম খালেদা জিয়া সেই নির্বাচনে প্রধানমন্ত্রী সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়। BNP সরকারের অধীনে অনুষ্ঠিত বেশ কয়েকটি উপনির্বাচনে ব্যাপক কারচুপি অভিযোগ ঘটে। অর্থাৎ BNP সরকার যখন গঠন করে এরপরে যে উপনির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছিল সেই উপনির্বাচনগুলোর মধ্যে অনেক অভিযোগ ওঠে কারচুপির মানে স্বজনপ্রীতি বলা হয় বা দলীয়ভাবে তারা যে কারচুপি করেছিল সেই অভিযোগ উঠেছিল। দলীয় সরকারের অধীনে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন
अनुष्ठान आदौ सम्भव नय बोले राजनैतिक महले ए धारणा बद्धमूल है। अर्थात एक दलीय सरकारे अधीने अबाध बा सुष्ठु निर्वाचन बा ग्रहणजोग्य निर्वाचन होबे एटी सम्भव नय एरकम मतामत बा एरकम मनोभाव सकल राजनैतिक दलेर मध्ये बद्धमूल है। फले तत्त्वाबधायक सरकारेर अधीने निर्वाचनेर दाबीते सकल दल ঐক্যবদ্ধ হয় তখন তত্ত্বাবধায়ক বা নিরপেক্ষ একটি সরকার ব্যবস্থা রাখার জন্য সকল দল ঐক্যবদ্ধ হয়। বিএনপি তা অগ্রাহ্য করে 1996 সালে 15 ফেব্রুয়ারি এককভাবে দলবিহীন নির্বাচন করে। অর্থাৎ যখন অন্যান্য দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা বদ্ধ বা ঐক্যবদ্ধ হয় কিন্তু বিএনপি সরকার সেটা অগ্রাহ্য করে 1996 সালে 15 ফেব্রুয়ারি এককভাবে দলবিহীন নির্বাচন করে। উক্ত নির্বাচন জাতীয় ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা না পাওয়ায় 26 মার্চ 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে পাস হয় এবং 30 মার্চ বিএনপি সরকার পদত্যাগ করে। যখন যে 1996 সালে 15 ফেব্রুয়ারি এককভাবে যে বিএনপি সরকার যে নির্বাচন অনুষ্ঠিত করেছিল সেই নির্বাচনে আন্তর্জাতিক বা জাতীয়ভাবে গ্রহণযোগ্যতা না পাওয়ার কারণে 1996 সালে 26 মার্চ তত্ত্বাবধায়ক সরকারে একটি বিল পাস হয় এবং সেই বিলের পাশের পরবর্তীতে 30 মার্চ বিএনপি সরকার পদত্যাগ করে। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন বিচারপতি হাবিবুর রহমান। তাহলে বিএনপি সরকারের পদত্যাগের পর তত্ত্বাবধায়কের প্রধান হন সেই সময় বিচারপতি হাবিবুর রহমান। এই সরকারের অধীনে 12 জুন 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। অর্থাৎ হাবিবুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের সময় যে নির্বাচন অনুষ্ঠিত হয় 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন 12 জুন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগ 146টি আসন লাভ করে। অর্থাৎ 96 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে সেই নির্বাচনে আওয়ামী লীগ 146টি আসনে জয়লাভ করে। জাতীয় পার্টি আওয়ামী লীগকে সরকার গঠনের সমর্থন প্রদান করেন এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হন। অর্থাৎ এখানেও আমরা বলতে পারি যে 146টি আসন পেয়ে আওয়ামী লীগ এককভাবে সরকার গঠন করতে না পারায় জাতীয় পার্টির সমর্থন নিয়ে তারা সরকার গঠন করে এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হন। মেয়াদ শেষে আওয়ামী লীগের 2001 সালে দ্বিতীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে। অর্থাৎ যখন নির্বাচনে 5 বছর মেয়াদ শেষ হয় তখন 2001 সালে দ্বিতীয়বার বা দ্বিতীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে আওয়ামী লীগ ক্ষমতা হস্তান্তর করে। এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 2001 সালে 1 অক্টোবর অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন 4 দলীয় জোট 219টি আসন লাভ করে সরকার গঠন করে। অর্থাৎ দ্বিতীয়বার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 2001 সালে 1 অক্টোবর এই অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বে যে 4 দলীয় ঐক্য জোট বা জোট গঠন করা হয়েছিল সেই জোট এককভাবে তারা 219টি আসন পেয়ে সরকার গঠন করে। নির্ধারিত মেয়াদ শেষে 2006 সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ নিয়ে সংকট তৈরি হয়। যখন 2001 সালে যে নির্বাচনের মেয়াদ শেষ হয় 2006 সালে তখন পুনরায় তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয় কিন্তু তত্ত্বাবধায়কের যিনি উপদেষ্টা নিয়োগ করা হয়েছিল সেই উপদেষ্টা নিয়ে সংকট সৃষ্টি হয় বা সংকট তৈরি হয়। সেই অবস্থায় রাষ্ট্রপতি রিয়াজউদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক সরকার গঠনের উপদেষ্টা উপেক্ষা করে প্রধান উপদেষ্টা অর্থাৎ তখন রাষ্ট্রপতি ছিলেন রিয়াজউদ্দিন আহমেদ, তিনি হচ্ছে সরকার গঠনের বা গঠনবিধি উপেক্ষা করে তিনি উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিজের উপর নেন। অর্থাৎ তিনি নিজেই উপদেষ্টার দায়িত্ব প্রধানের হয়ে তিনি নিজেই দায়িত্ব গ্রহণ করেন।
এর ফলে সংকট আরো ঘনীভূত হয়। অর্থাৎ তখন যখন রিয়াজউদ্দিন আহমেদ যখন সরকার উপদেষ্টার প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করে তখন রাজনৈতিক মহলে বা দেশে সংকট আরো ঘনীভূত হয়। বিরোধী দল বিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার গঠন ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তোলে। অর্থাৎ বিরোধী দল যে ছিল সেই সময় সেই বিরোধী দলগুলো এই তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং সুষ্ঠু নির্বাচনের দাবিতে তারা তীব্র আন্দোলন গড়ে তোলে বা আন্দোলন করতে থাকে। এরূপ অবস্থায় 2007 সালে 11ই জানুয়ারি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান এবং দেশের জরুরি অবস্থা জারি করেন। অর্থাৎ যখন আন্দোলন তীব্র হয় তখন তিনি ইয়াজউদ্দিন আহমেদ 2007 সালে 11ই জানুয়ারি তিনি রাষ্ট্রপতির পদ থেকে বা প্রধান উপদেষ্টার পদ থেকে তিনি সরে দাঁড়ান এবং তিনি দেশের জরুরি অবস্থা জারি করেন। 12ই জানুয়ারি সেনাবাহিনীর সমর্থন নিয়ে ডক্টর ফখরুদ্দিন আহমদ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন। যখন ইয়াজউদ্দিন আহমেদ তিনি সরে দাঁড়ান তখন 12ই জানুয়ারি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দায়িত্ব নেয় সেনাবাহিনীর সমর্থন নিয়ে ডক্টর ফখরুদ্দিন আহমেদ। বা এই সময়ে কার্যত সেনাবাহিনী দেশ পরিচালনা করতে থাকেন। অর্থাৎ ফখরুদ্দিন আহমদের সময়ে মানে মূলত সেনাবাহিনীরা দেশ পরিচালনা করতে থাকে। দেশের দুইটি প্রধান দলের নেত্রীকে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ দেশের দুইটি দলের আওয়ামী লীগ এবং বিএনপির নেত্রী যারা মানে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়। রাজনৈতিক সংস্কারের নামে বিরাজনীতিকরণ এবং সেনা শাসনের দীর্ঘস্থায়ী করার নীল নকশা নিয়ে তারা অগ্রসর হয়। অর্থাৎ সেনাবাহিনীর সমর্থন নিয়ে ডক্টর ফখরুদ্দিন আহমেদ দীর্ঘস্থায়ীভাবে সেনা শাসন বা বিরাজনীতিকরণের একটি নীল নকশা তৈরি করে, এই নিয়ে তারা অগ্রসর হয়। কিন্তু সেনা শাসনের অতি তিক্ত অভিজ্ঞতা থাকায় জনগণের প্রতিবাদ ও বিরোধিতায় তা সফল হয়নি। অর্থাৎ যেমন আমাদের 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার মাধ্যমে যে বাংলাদেশে সেনা শাসনের অভ্যুত্থান ঘটে, সেই অভিজ্ঞতা নিয়েই বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক সেই সময়ে ফখরুদ্দিন আমলে যে সেনা শাসনের আবারও শুরু হচ্ছিল বা সেনা শাসনের সমর্থন নিয়ে যে ফখরুদ্দিন আহমেদ দেশ পরিচালনা শুরু করেছিল, তখন তারা রাজনৈতিক দলগুলোর প্রতিবাদ ও বিরোধিতা করেছিল। অতঃপর নির্বাচন কমিশন ছবিযুক্ত নতুন ভোটার তালিকা ও আচরণবিধি প্রণয়ন শেষে 2008 সালে 29শে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করে। অর্থাৎ পরিশেষে বলা যায় যে তত্ত্বাবধায়ক সরকারের ডক্টর ফখরুদ্দিন আহমেদ নির্বাচন কমিশন তার সময়ে নির্বাচন কমিশন 2008 সালে তারা 29শে ডিসেম্বর যে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করে তার আগে তারা নির্বাচন কমিশন বাংলাদেশের প্রথম ছবিযুক্ত ভোটার তালিকা প্রণয়ন করে এবং নির্বাচনী আচরণ প্রণয়ন করেন। উক্ত নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট 262টি আসন পেয়ে সরকার গঠন করে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এবং পরবর্তীতে যখন যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নবম, সেখানে মহাজোট অর্থাৎ আওয়ামী লীগের নেতৃত্বাধীন যে মহাজোট ছিল সেই মহাজোট 262টি আসন পেয়ে সরকার গঠন করে এবং শেখ হাসিনা দ্বিতীয়বার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। মহাজোট সরকার দেশের আর্থসামাজিক ও সংস্কৃতির উন্নয়নের লক্ষণীয় অগ্রযাত্রা অব্যাহত রেখে শাসন কার্য পরিচালনা করছে। অর্থাৎ মহাজোটের যে আর্থসামাজিক বা সাংস্কৃতিক উন্নয়নের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য নিয়েই তারা অগ্রযাত্রা অব্যাহত রেখে শাসন কার্য পরিচালনা করতে থাকে। সাংবিধানিক ধারাবাহিকতায় 5ই জানুয়ারি 2014 দশম জাতীয় সংসদ এবং 30শে ডিসেম্বর 2018 সালে 11ম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বা আমাদের বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধান অনুযায়ী 5 বছর পর পর যে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই ধারাবাহিকতায় 2014 সালে 5ই জানুয়ারি এবং 2018 সালে 30শে ডিসেম্বর পর্যায়ক্রমে দশম এবং 11ম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং উভয় নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিজয়ী হন। বর্তমান সরকার পরিচালনা করছে। অর্থাৎ উভয় নির্বাচনে অর্থাৎ দশম ও 11ম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ
सरकार नेतृत्वाधीन जो महाजोट छो से महाजोट विजय अर्जन कर विजय लाभ कर विजय अर्जुन पाशा विजय अर्जुन माध्यम बर्तमान पर्त बांग्लादेश सरकार परिचालना करछे। प्रिय शिक्षार्थी आज के गणतंत्र पूर्ण अभ्युत्थान 1990 साले गण अभ्युत्थान और गणतंत्र पूर्ण यात्रा जो धारावाहिक पर्व 1, 2, 3 आलोचना कर लम आलोचनार माध्यम जो 1975 साले जो बंगबंधु शेख मुजिबुर रहमान हत्यार माध्यम जो बांग्लादेशे सेना शासन अभ्युत्थान घटे तरपे राजनैतिक दलगुलोर जो आंदोलन संग्राम प्रेक्षित सेना शासन पदत्यागर पर गणतंत्र जो यात्रा शुरू हो तर धारावाहिकत आज के आलोचना एखे हमें शेष कर आलोचना शेषे तुम्हारे बाड़ी काज हिसाब से 10 ज्ञानमूलक प्रश्नोत्तर रेखे अर्थात 10 ज्ञानमूलक प्रश्न तुम्हारा बांग्लादेश और विश्व परिचय विषय खाता उत्तर सह लिखे और अवश्य खतार ऊपर नाम रोल श्रेणी शाखा लिखे एच डब्ल्यूर उपरे एक नम्बर देव जो नम्बर तुम्हारे वार्षिक परीक्षा सीटी डायरी और एसबीएस परिवर्ते जोग करा जा तुम्हारे भलो फलाफल खुबी दरकारी। प्रिय शिक्षार्थी आजकल आलोचना हमें एखे शेष करते जावर्ती अन्न को क्लस आबारों तुम्हारे संगे देखा आशाबाद व्यर्थ रेखे शेष कर आल्ला हाफेज़।